हाय फ्रेंड्स, আমার নাম শুভঙ্কর। আমার ইউটিউব চ্যানেল পেটস অ্যান্ড পেট টুরে সবাইকে স্বাগত। সো ফ্রেন্ড, আজকে হলো আপনাদের মধ্যিখানে মানে পূজার মধ্যিখানে চলে এসেছে। আজকে হলো নবমী। আমি পুজোর সময় কোনো ভিডিও ছাড়িনি, কিন্তু এখন আপনাদের কাছে ভিডিও ছাড়ছি। সেটা হলো আপনাদের প্রথমা থেকে বিজয়া দশমী পর্যন্ত সবাইকে আগে শুভেচ্ছা জানাচ্ছি। জানানোর পর আপনাদের যে কথাটা বলবার জন্য, আজকে আমি আমার খাবার চাটে কী কী আমি পাখিদের দিই সেটা দেখাবার জন্য আমি আমার ইউটিউব চ্যানেলে এসছি। সেটা আমি আপনাদের কাছে শেয়ার করব। সবাই তো দানা দানা খায়, কিন্তু বদ্যিরা ফল খায় না, বদ্যি ফিঞ্চরা। সেটা আমি আমার চ্যানেলে দেখাবো যে বদ্যি এবং ফিঞ্চকে আমি ফল দিচ্ছি। খেলে তাদের বাচ্চা কাচ্চার প্রোগ্রেসটাও বেটার হয়। কিন্তু মেনলি অনেকে দিয়ে প্র্যাকটিস করে না, কারণ জিনিসটা অনেক দামি। সেটা সত্যিকারই দামি, কিন্তু আমি ফল কিনে আনি কোনোরূপে দেওয়ার জন্য। সেই জন্য আমি ওদের বদ্যিদেরও প্র্যাকটিস করেছি। যদি এটা প্র্যাকটিস না করলে ওরা খাবে না, সেই জন্য ওদের প্র্যাকটিস করেছি। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো পেয়ারা কেটেছি। পেয়ারাটা কেটেছি, পেয়ারা কেটে, এবং আমাদের কাউন্টার অনেকগুলোই আছে, বাটিগুলো দেখতে পাচ্ছেন। সবাইকে পেয়ারাগুলো কাটবার পর সেগুলো সবাইকে আমরা স্প্রে করব। কিন্তু গোটা গোটা যতখানি যেরকম বড় বড় আপনারা দেখতে পাচ্ছেন, ওরকম পেয়ারা দিলে বদ্যিটা খাবে না। এগুলো কুনুর খেতে পারে এবং বড় ককটেল টকটেল খেতে পারে, কিন্তু বদ্যি খাবে না। বদ্যিকে দেওয়ার সময় ওই পেয়ারাগুলোকে আঙুল দিয়ে দিয়ে একদম ছোটো ছোটো করে দিতে হবে, তবে ওরা ভালো মতন খাবে। আমি এখন বদ্যির একটা ফার্স্ট কাউন্টারে আমি দিয়েছি, আপনারা দেখতে পাবেন যে ওরা খাচ্ছে। দেখুন, দেখুন পেয়ারা দিয়েছি, ওরা রীতিমতন খাচ্ছে। ভালোভাবে ফলো করুন। আপনারাও দেবেন, আপনাদেরও এইসব পেয়ারা টেয়ারা পয়সা খেলে ওদের ব্রিডিংয়ের সময় সুবিধা হয়। এবং পেয়ারায় তো দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই সব রকম ভিটামিন থাকে। ওরা কেমনভাবে খাচ্ছে। এগুলো ন্যাচারালি ককটেল, কুনুর এদের দেওয়া হয়, টিয়া পাখি এদের দেওয়া হয়। এইরকমভাবে আমরা ফিঞ্চকেও দেবো। মোটামুটি আমার বদ্যিকে ভালোভাবে মোটামুটি প্র্যাকটিস করিয়েছি। সো ফ্রেন্ড, এবার আমি ফিঞ্চকে দেবো। আপনি দেখুন, আমার এটা ফিঞ্চ পাখি। ফিঞ্চ পাখিকে আমি দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই দেখুন, ফিঞ্চ পাখি খাচ্ছে, দেখুন ঠিক করে। অনেকের বাড়িতেই ফিঞ্চ কিন্তু ফল খায় না, এটা অনেকভাবে প্র্যাকটিস করাতে হয়েছে, তবে হয়েছে। এই দেখুন, মানে ভালোভাবে ফল টল দিয়েছিলাম, পেয়ারা আপেল টাপেল দিয়েছি। দেখুন বাচ্চা 4টে নেমেছে, আরও 2-4টে আছে। মোটামুটি ভালো হয়, তবে মানে এখন ওয়েদারটা যেরকম, খুব বেটার না হলেও সব ঠিকঠাক আছে। কিন্তু মেনলি ওদের মানে শক্ত সামর্থ্য বাচ্চা হয়, ভিটামিনের অভাব হয় না। অনেক সময় দেখা যায় ছোটো পাখি ভিটামিনের অভাব হয়ে যেতে পারে, কিন্তু ফলের মধ্যে আমি সব কিছু দিই না। ফলের মধ্যে আমি শুধু আপেল আর পেয়ারা এই দুটোই আমি প্রোভাইড করি, কারণ আমি 15 জন এমনি আনতে চাই। সেই জন্য আমি সবাইকে এটা দেবো, এরকম চিন্তাভাবনা ছিল, সেই জন্য আমি সবাইকে দিচ্ছি। এই দেখুন, কনুরকে আমি এবার দিলাম পেয়ারাটা। এই দেখুন, আমি এটা কিংবদন্তিকে দেবো, সেই জন্য এইগুলো পেয়ারাগুলো আঙুল দিয়ে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন, কনুর নেবেছিল, খাচ্ছে। এই কিংবদন্তিকে আমি দিলাম ভালোভাবে। দেখুন, কিংবদন্তিকেও আমি দিলাম। এটা হলো কিংবদন্তির বাচ্চা। এখানে শুধু কিংবদন্তির বাচ্চা নেই, এমনি বদ্যিরও বাচ্চা আছে, যাদের মোটামুটি 4-5 মাসের মতন বয়স হলো। এগুলো আমার কাছেই হয়েছিল, আমি রেখে দিয়েছি। এদের মানে বড় হলে কিংবদন্তির বাচ্চাগুলো বেচতে পারি, কারণ কিংবদন্তির বাচ্চার দাম বেশি। বা আমি এদেরই, আমাদের ছোটো থেকে আমার কাছে মানুষ বলে এদের আমি ব্রিডিং করাতে পারি। এখন এটা সময় সাপেক্ষ ব্যাপার, কি করব। আপনারাও করতে পারেন। কিছু কিছু বাচ্চা আপনার কাছ থেকে যেটা হয়েছে, কারণ ওই ওয়েদারটা শ্যুট করে গেছে, আপনার কাছে দিলে ওটা কাজ হবে। দেখুন, আরেকটা বদ্যির ঘরে দিলাম, তারাও খাবে। এই দেখতে পাচ্ছেন, বাটির কাছে সবাই চলে গেছে।
এই দেখুন, দেখতে পাচ্ছেন খাচ্ছে কিরকম, দেখতেই পাচ্ছেন। কিরকম ভাবে ওরা খাচ্ছে। কিন্তু আপনারা এই যে পুজোর মৌসুমে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং ভালোভাবে নিশ্চয়ই পুজো দেখেছেন। আজকে নবমী হয়ে গেল, অষ্টমী, সপ্তমী, পঞ্চমী। আমি গেছিলাম ষষ্ঠী দিনকে ঠাকুর দেখতে কলকাতায়। আপনারাও নিশ্চয়ই ঠাকুর দেখেছেন। সেই জন্য আমি পাখির ভিডিও ছাড়তে পারিনি সেরমভাবে, এখন ছাড়ছি। কারণ মেনলি ছাড়ার উদ্দেশ্য হলো একটাই, সবাই তো সব কিছু দেয় কিন্তু এখনও পর্যন্ত কেউ ফল দেয় এরকম দেখায়নি। বদ্যি এবং ফিঞ্চকে এরকম ফল টল দেয় এরকম এখনও কেউ দেখায়নি। সেই জন্য ন্যাচারালি আমি নিজেই আর কি চিন্তা ভাবনা করলাম যে আপনারাও দেখে যদি কিছু প্রোগ্রেস ভালো করতে পারেন। তবে এটা কস্টলি, এখন যা দানার মানে দাম হয়ে গেছে, তাতে বদ্যি পাখিকে কোনো কিছু দেওয়াই সমস্যা। তবে যদি ফল খাওয়ানো প্র্যাকটিস করেন দুটো উপকার হবে। ফল যদি একটু কমে পান, তাহলে ফল যদি খায় তাহলে আপনার দানার পরিমাণটা একটু কম লাগবে এবং পুষ্টিটাও বেশি হবে। সেই জন্য আমি প্র্যাকটিস করেছি আমার ফিঞ্চকে, বদ্যিকে, কিংবদ্যিকে। কিন্তু জাভা আছে, জাভাকে কিন্তু আমি দিই, কিন্তু এটা আমার জাভাটাকে আমি সবে অ্যাডাল্ট পেয়ার নিয়ে এসেছি। মোটামুটি 1 মাস হয়ে গেল। ডিম করাবে, ঘরটা শ্যুট করার ব্যাপার আছে। ওরা এখন ঠিক মতন ফল খায় না, অল্প আধটু খায়। এদেরও আমি দিই, দেখতে পাচ্ছেন এখন আমি জাভাকে দিচ্ছি। এই যে কাউন্টারে আমি বাটি ঢোকাচ্ছি সেখানে 2 জোড়া জাভা আছে, আর পাশের কাউন্টারে যেখানে বাটি ঢোকাবো সেটা 1 জোড়া জাভা আছে। যেখানে 1 জোড়া আছে সেটা ফন্ট জাভার সঙ্গে সাদা জাভার ব্রিড আছে। আর এই পাশে দুটো রেড, 4টি আর কি রেড আই আছে। সো ফ্রেন্ড, আমি আপনাদের কীরমভাবে কী দিতে হয়, কী হলে ভালো হয়, সেটা আমি আপনাদের কাছে জানালাম এবং দেখালামও। আপনাদের আশা করছি ভালো লেগেছে। আপনারা আমার ভিডিওটা ভালো লাগবে। আমার আরেকটা চ্যানেল আছে, সেটা হলো শুভঙ্কর লাইফস্টাইল। সেখানে আমি পেটস অ্যান্ড পেট টুয়ে